তো এখানে আছে MZ এর দুটি বাজেট ব্লুটুথ স্পিকার, একটি MZ M12VP এবং আছে MZ M14VP। আর এই ভিডিওতে থাকছে এই দুটি স্পিকারের কমপ্লিট কম্পারিজন এবং সাউন্ড টেস্ট। আর এই দুটি স্পিকার আপনারা পারচেজ করতে পারবেন আন্ডার 1000 এ। অ্যান্ড ভিডিও শেষে আমি আপনাদেরকে বলবো এই দুটি স্পিকারের মধ্যে কোন স্পিকারটি বেস্ট বাজেট ব্লুটুথ স্পিকার এবং এই দুটি স্পিকারের মধ্যে কোন স্পিকারটির সাউন্ড কোয়ালিটি সবচাইতে বেস্ট। দুটি স্পিকারের মধ্যে কমন যে ফিচার্সটা আপনারা পাবেন সেটা এলইডি লাইটের সেটআপ, অর্থাৎ 12VP-তেও আপনারা পাচ্ছেন এলইডি লাইটের সেটআপ এবং 14VP-তেও কিন্তু আপনারা পাবেন এলইডি লাইটের সেটআপ। দুটি স্পিকারের ফ্রন্টে কিন্তু আপনারা পাবেন ডুয়েল স্পিকার এবং যেটার প্রোটেকশন হিসেবে থাকছে সম্পূর্ণ মেটালিক গ্রিল প্রোটেকশন এবং দুটি স্পিকারে কিন্তু ফ্রন্টে আপনারা পাচ্ছেন MZ এর ব্র্যান্ডিং। স্পিকার দুটির একদম টপে যদি আসা যায় তো MZ M12VP-র একদম টপে কিন্তু আপনারা পাবেন একটি মোবাইল হোল্ডার, যেখানে আপনারা মোবাইল হোল্ড করে এই স্পিকারটিতে ইউজ করতে পারেন। বাট MZ M14VP-তে কিন্তু আপনারা কোনো মোবাইল হোল্ডার পাচ্ছেন না। দুটি স্পিকারের একদম টপে আপনারা পাবেন টোটাল 4টি করে ফাংশনাল বাটন। তো MZ M12VP-র একদম টপে আপনারা পাবেন একটি এলইডি লাইট সেটিংসের বাটন। তো এই বাটনটি প্রেস করে আপনারা এলইডি লাইটের পাওয়ার অন অফ এবং এলইডি লাইটের মোডগুলিকে চেঞ্জ করে ইউজ করতে পারেন। এরপর থাকছে একটি ভলিউম ডাউন বাটন বা প্রিভিয়াস ট্র্যাক বাটন, থাকছে ভলিউম আপ বাটন বা নেক্সট ট্র্যাক বাটন এবং সবশেষে থাকছে একটি মোড বাটন, তার সঙ্গে থাকছে প্লে পজ বাটন। অর্থাৎ মোড এবং প্লে পজ বাটনের একটি কম্বো বাটন কিন্তু আপনারা পেয়ে যাবেন MZ M12VP-তে। অন্যদিকে MZ M14VP-র কথা যদি বলা যায়, এই স্পিকারটিরও একদম টপে আপনারা পাবেন একটি এলইডি লাইট সেটিংসের বাটন। তো এই বাটনটি প্রেস করে আপনারা এলইডি লাইটের পাওয়ারটাকে অফ এবং অন করতে পারেন এবং এই বাটনটি প্রেস করে আপনারা এলইডি লাইটের মোডগুলিকে চেঞ্জ করে ইউজ করতে পারেন। এরপর থাকছে একটি ভলিউম ডাউন বাটন বা প্রিভিয়াস ট্র্যাক বাটন, থাকছে ভলিউম আপ বাটন বা নেক্সট ট্র্যাক বাটন এবং সবশেষে থাকছে একটি মোড বাটন এবং প্লে পাস বাটন। অর্থাৎ মোড এবং প্লে পাস বাটনের কম্বো বাটন কিন্তু আপনারা এই স্পিকারটিতে পেয়ে যাচ্ছেন। তো MZ M12VP এবং MZ M14VP যে বাটন ফাংশন সেটা কিন্তু আপনারা পাবেন একদম সেম টু সেম। এই দুটি স্পিকারের যদি ব্যাক সাইডে আসা যায় তো এখানে কিন্তু আপনারা পাচ্ছেন সমস্ত অপশনাল পোর্টসগুলি। তো একদম ফার্স্টে কিন্তু আপনারা পাবেন একটি অক্সিলারি পোর্ট বা অক্স পোর্ট, যেটা আপনারা পাচ্ছেন 12VP-তে। এরপর থাকছে একটি USB স্লট বা পেন ড্রাইভের স্লট, তার ঠিক নিচে আপনারা পাচ্ছেন TF কার্ড স্লট বা মাইক্রো SD কার্ড স্লট। এরপর থাকছে একটি DC 5 ভোল্টের নর্মাল চার্জিং পোর্ট, এরপর থাকছে চার্জিং এলইডি ইন্ডিকেটর এবং এখানে আপনারা পাবেন একটি পাওয়ার অন অফ বাটন। 14VP-তে যদি আসা যায় তো এখানেও কিন্তু আপনারা পাবেন একদম প্রথমেই একটি অক্স পোর্ট বা অক্সিলারি পোর্ট। এরপর থাকছে USB স্লট বা পেন ড্রাইভের স্লট, তার ঠিক নিচে আপনারা পাবেন TF কার্ড স্লট বা মাইক্রো SD কার্ড স্লট। এরপর থাকছে DC 5 ভোল্টের নর্মাল চার্জিং পোর্ট, তার সঙ্গে চার্জিং এলইডি ইন্ডিকেটর এবং সবশেষে থাকছে পাওয়ার অন অফ বাটন। তো বাটন ফাংশনের মতো পোর্টস ফাংশনও কিন্তু এই দুটি স্পিকারের একদম সেম টু সেম পাচ্ছেন এবং দুটি স্পিকারে কিন্তু আপনারা পাবেন নর্মাল 5 ভোল্টের চার্জিং পোর্ট। সো এই দুটি স্পিকারের বাটন ফাংশন এবং পোর্টস ফাংশনের দিক থেকে কিন্তু কোনো রকম ডিফারেন্স আমি পাইনি, প্রায় সেম টু সেম পোর্টস এবং বাটন ফাংশনের সঙ্গে কিন্তু আপনারা এই দুটি স্পিকারকে পাবেন। আচ্ছা, তো দুটি স্পিকারের বিল্ড কোয়ালিটির কথা যদি বলা যায় তো কমপ্লিট দুটি স্পিকারে কিন্তু আপনারা পাবেন হার্ড ABS প্লাস্টিকের সঙ্গে এবং দুটি স্পিকারে আপনারা পাচ্ছেন একটা ম্যাট ব্ল্যাক ফিনিশের সঙ্গে। তো ম্যাট ব্ল্যাক হওয়ার জন্য কিন্তু এই দুটি স্পিকারে ফিঙ্গারপ্রিন্ট বা স্ক্র্যাচ খুব সহজে আসবে না। কম্প্যাক্টের কথা যদি আমি বলি তো এই দুটি স্পিকার আপনারা পাচ্ছেন একদমই একটা কম্প্যাক্ট ডিজাইনের সঙ্গে। তো আমার হাতে আছে এই দুটি স্পিকার, বেশ একটা কম্প্যাক্ট ফিলিংস কিন্তু আমি পাচ্ছি এই দুটি স্পিকারের থেকে। এবং পোর্টেবিলিটির কথা যদি বলি তো MZ M12VP থেকে কিন্তু MZ M14VP আপনারা পাচ্ছেন অনেকটাই পোর্টেবল ডিজাইনের সঙ্গে, অর্থাৎ MZ M14VP থেকে কিন্তু 12VP-টা আপনারা পাচ্ছেন একটু লার্জ সাইজের সঙ্গে। এবং ডিজাইনের কথা যদি বলি তো দুটি স্পিকারের ডিজাইন কিন্তু আপনারা পাচ্ছেন একদমই একটা এক্সক্লুসিভ ডিজাইনের সঙ্গে। পার্সোনালি আমার যে স্পিকারটির ডিজাইন সবচাইতে বেটার বলে মনে হচ্ছে সেটা MZ M14VP, বাট 12VP যে ডিজাইন সেটা কিন্তু আপনারা ম্যাক্সিমাম অনেক স্পিকারে দেখে থাকবেন, বাট এই স্পিকারটির ডিজাইনটা কিন্তু আপনারা পাচ্ছেন একদমই ডিফারেন্ট একটা ডিজাইনের সঙ্গে। আমার কাছে MZ M12VP এবং MZ M14VP এই দুটি স্পিকারের ডিজাইন এবং বিল্ড কোয়ালিটি ডেফিনেটলি বেটার বলে মনে হয়েছে। তো এই দুটি স্পিকারের এখনো পর্যন্ত যদি আনবক্সিং এবং রিভিউ ভিডিও আপনারা না দেখে থাকেন তো এই ভিডিওটির ডেসক্রিপশন এবং আই বাটনের লিঙ্ক পেয়ে যাবেন, সেখান থেকে কিন্তু আপনারা এই দুটি স্পিকারের আলাদা আলাদা আনবক্সিং এবং রিভিউ ভিডিও দেখে নিতে পারেন। আর এই ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে অবশ্যই একটি লাইক করবেন এবং যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা জলদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, সঙ্গে পাশের বেল আইকনটিকে প্রেস করবেন, কারণ এই চ্যানেলে আপনারা পাবেন এই ধরনের বিভিন্ন প্রোডাক্টের জেনুইন রিভিউ। স্পেসিফিকেশনসের কথা যদি বলা যায় তো এই দুটি স্পিকারের আউটপুট পাওয়ার আপনারা পাবেন 10 ওয়াটের সঙ্গে। তো 12VP-তে আপনারা পাচ্ছেন 10 ওয়াটের আউটপুট পাওয়ার এবং 14VP-তে কিন্তু আপনারা পাচ্ছেন 10 ওয়াটের আউটপুট পাওয়ার। ব্লুটুথ ভার্সনের কথা যদি বলি তো 12VP-তে কিন্তু আপনারা পাবেন ব্লুটুথ ভার্সন 3.0 সাপোর্ট, যেটা অনেকটাই কিন্তু কম, বাট 14VP-তে কিন্তু আপনারা পাচ্ছেন ব্লুটুথ ভার্সন 5.0 সাপোর্ট। দুটি স্পিকারে থাকছে 10 মিটারের ওয়্যারলেস রেঞ্জ এবং দুটি স্পিকারে কিন্তু আপনারা অ্যাভেলেবেল পাবেন মাল্টিপল কানেক্টিভিটি মোডস, যেমন ব্লুটুথ মোড, অক্স
অক্স বোর্ড, টিএফ কাট বোর্ড, ইউএসবি মোড, দুটি স্পিকারে কিন্তু আপনারা এই মোডগুলিকে অ্যাভেলেবেল পাচ্ছেন। দুটি স্পিকারে থাকছে ইনবিল্ট এফএম এর সুবিধা, 12VP তেও থাকছে এফএম এর সুবিধা এবং 14VP তেও কিন্তু আপনারা পাবেন এফএম এর সুবিধা। বাট এই দুটি স্পিকারের কোনোটাতেই কিন্তু আপনারা TWS ফিচার্স পাবেন না, অর্থাৎ ট্রু ওয়্যারলেস স্টেরিও ফিচার্স কিন্তু এই দুটি স্পিকারের কোনোটাতে অ্যাভেলেবেল নেই। ব্যাটারি ক্যাপাসিটির কথা যদি বলি তো 12VP তে আপনারা পাচ্ছেন 2200 mAh এর ইনবিল্ট ব্যাটারি, অর্থাৎ 2200 mAh এর ইনবিল্ট ব্যাটারি পাচ্ছেন 12VP তে, এবং 14VP তে কিন্তু আপনারা পাবেন 1800 mAh এর ইনবিল্ট ব্যাটারি, 1800 mAh এর ইনবিল্ট ব্যাটারি আপনারা পাবেন 14VP এই স্পিকারটিতে। চার্জিং টাইমের কথা যদি বলি তো এই স্পিকারটির চার্জিং টাইম আপনারা পাবেন অ্যাপ্রক্স 3 আওয়ার্সের সঙ্গে, অন্যদিকে 14VP তে চার্জিং টাইম আপনারা পাবেন অ্যারাউন্ড 2 আওয়ার্সের সঙ্গে, অর্থাৎ 2 ঘন্টার সঙ্গে। 12VP এর প্লেব্যাক টাইম আপনারা পাবেন অ্যাপ্রক্স 4 আওয়ার্সের সঙ্গে, এবং 14VP এর প্লেব্যাক টাইম কিন্তু আপনারা পাবেন অ্যাপ্রক্স 3 আওয়ার্সের সঙ্গে। প্লেব্যাক টাইম এবং ব্যাটারি ক্যাপাসিটির মধ্যে কিন্তু ডিফারেন্স আপনারা পাবেন এই দুটি স্পিকারে, এবং এই দুটি স্পিকার আপনারা কিন্তু কমপ্লিটলি মোবাইল, ট্যাবলেট, ল্যাপটপ বা ডেস্কটপের সাথে কানেক্ট করে ইউজ করতে পারেন। Juice like a snow cone, ice in my veins in a cold flow. I'm getting cash overseas by the boatload. You wanna ride my wave? That's a no-go. Senoritas going loco, make it bounce like a pogo. All my haters see rojo, they big mad cause they're coming up short like Frodo. Activate the beast mode, I keep it hot, give your brain a heat stroke. You ain't a big shot, use some basic B-roll. The world is mine like my name's Pacino. Hey. Juice like a snow cone, ice in my veins in a cold flow. I'm getting cash overseas by the boatload. You wanna ride my wave? That's a no-go. Senoritas going loco, make it bounce like a pogo. All my haters see rojo, they big mad cause they're coming up short like Frodo. Activate the beast mode, I keep it hot, give your brain a heat stroke. You ain't a big shot, use some basic B-roll. The world is mine like my name's Pacino. Hey, it's Nieko. দেখুন এই দুটি MZ এর 10 ওয়াটের ব্লুটুথ স্পিকার, তো 12VP থাকছে 10 ওয়াটের সঙ্গে এবং 14VP থাকছে 10 ওয়াটের সঙ্গে। আর এই দুটি স্পিকার আমি সাউন্ড কোয়ালিটি চেক করেছি, তো ইনডোর এবং আউটডোর দুটি জায়গাতে স্পিকার দুটি সাউন্ড কোয়ালিটি আমি চেক করেছি। তো 12VP এই স্পিকারটিতে আপনারা পাবেন সাফিসিয়েন্ট বেস, তার সঙ্গে লাউড সাউন্ড কোয়ালিটি এবং অনেকটা ক্লিয়ার সাউন্ড কোয়ালিটি, যেটা আপনারা ইনডোর এবং আউটডোর দুটি জায়গাতেই পেয়ে যাবেন। বাট MZ 14VP যে সাউন্ড কোয়ালিটি সেটা কিন্তু আপনারা অনেকটাই বেটার পাবেন, কারণ এই স্পিকারটিতে কিন্তু আপনারা পাবেন হাই কোয়ালিটির বেস, তার সঙ্গে আপনারা পাবেন লাউড সাউন্ড কোয়ালিটি এবং ক্লিয়ার সাউন্ড কোয়ালিটি। তো এই দুটি স্পিকারের সাউন্ড কোয়ালিটি নিয়ে কিন্তু খুব একটা ডিফারেন্স নেই, বাট যখনই MZ 12VP সঙ্গে 14VP কম্পারিজন করা যায় তো সেক্ষেত্রে কিন্তু 14VP সাউন্ড কোয়ালিটি অনেকটা আপগ্রেডের সঙ্গে আপনারা পাবেন। ফিচার্স এবং ডিজাইনের দিক থেকে যদি বলা যায় তো MZ 12VP প্রাইসটা আপনারা পাবেন 999, যেখানে MZ 14VP প্রাইস আপনারা পাবেন অনলি 799। ডিজাইনের কথা যদি বলি তো MZ 14VP ডিজাইনটা কিন্তু অনেকটা ইউনিকের সঙ্গে আপনারা পাবেন। সো আমার পার্সোনালি MZ 14VP সাউন্ড কোয়ালিটি, ডিজাইন, বিল্ড কোয়ালিটিটা বেটার বলে মনে হয়েছে, এবং এই দুটি স্পিকারের বাটন এবং পোর্টস ফাংশনে কিন্তু কোনো রকম ডিফারেন্স নেই, শুধু ডিজাইন এবং ব্যাটারি ক্যাপাসিটির মধ্যে কিন্তু একটু ডিফারেন্স থেকে যাচ্ছে। বাট আপনাদের প্রাইস রেঞ্জ যদি হয় আন্ডার 800 তাহলে কিন্তু আপনারা ডেফিনেটলি স্পিকারটিকে পারচেস করতে পারেন। আমি আপনাদেরকে হাইলি রেকমেন্ড করতে পারি MZ 14VPকে পারচেস করার জন্য, কারণ এটা সব দিক থেকে পয়সা বসুল স্পিকার বলাই যেতে পারে। সো আজকের ভিডিও এখানে শেষ করছি। সো থ্যাংক ইউ ফর ওয়াচিং দিস ভিডিও। আর এই ভিডিওটির কমেন্ট বক্সে অবশ্যই কমেন্টস করে জানাবেন যে এই দুটি স্পিকারের মধ্যে আপনার কোন স্পিকারটি সবচাইতে বেস্ট বলে মনে হয়েছে।